সুন্দর গাছের তলায় একটি মিষ্টি বিড়াল বসেছিল। তার শরীরে সাদা আর কালো রঙের মিশ্রণ ছিল। সে চারপাশের পরিবেশ উপভোগ করছিল। কি মজার হবে যদি আমি মুরগিটিকে বন্ধুত্ব করতে বলি। বিড়ালটি মুরগির কাছে গেল এবং বন্ধুত্বের প্রস্তাব দিল। মুরগি কিছু দানা খাচ্ছিল আর বিড়ালটি খেলা করছিল। একদিন তারা একসাথে বাগানে ঘুরতে গেল। সেখানে অনেক রঙিন ফুল ফুটেছিল আর চারপাশে পাখিরা গান গাইছিল। হঠাৎ আকাশে কালো মেঘ জমে উঠল। বজ্রসহ বৃষ্টি শুরু হলো। বিড়াল আর মুরগি ভয় পেয়ে দৌড়ে এক পুরনো খোপের মধ্যে আশ্রয় নিল। থেমে গেলে আকাশে রঙিন রামধনু উঠল। বিড়াল ও মুরগি খোপ থেকে বেরিয়ে এসে তাকিয়ে দেখল সেই অপরূপ দৃশ্য।